আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমেরিকার নিউ ইয়র্ক স্টেট সহ উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি অঙ্গরাজ্যে প্রচণ্ড তুষারপাত হচ্ছে গতকাল রাত থেকেই। এরই মধ্যে আসলে তুষারের প্রায়, আমি যেখানে আছি এটি পেনসিলভেনিয়া স্টেটের একটি জায়গা, এখানে 8 থেকে 10 ইঞ্চি বরফের নিচে সমস্ত কিছু ঢাকা পড়েছে। এবং সংবাদে যেটি দেখানো হচ্ছে যে নিউ ইয়র্ক সহ নিউ জার্সিতে প্রায় 12 থেকে 15 ইঞ্চি পরিমাণ বরফের চাদরে আচ্ছাদিত হয়ে গেছে পুরো অঙ্গরাজ্য। তো বরফ আসলে দেখতে যদিও অনেক সুন্দর, এর উপকারিতা অপকারিতা দুই আছে, যদিও আসলে দিন শেষে অপকারিতাই বেশি। আমি এখন আছি এখানে প্রায় ঘন্টাখানেক আগেই, 45 মিনিট বা ঘন্টাখানেক হবে মাগরিবের আজান হয়েছে, অর্থাৎ এখন কিন্তু রাত, সন্ধ্যা প্রায় শেষের দিকে। কিন্তু চারদিকে দেখে মনে হচ্ছে মাত্র সন্ধ্যা নামলো, বিকালটা শেষ হলো। বরফের এই একটা চমৎকার জিনিস, আপনি যখন রাতে হাঁটবেন ঠিক এখন যেরকম দেখতে পাচ্ছেন চারপাশ, আপনি রাত যতই গভীর হবে দৃশ্যটা কিন্তু এরকমই থাকবে। এটা আমার জানা ছিল না আগে। আমি গতকাল রাতে এটা দেখে বেশ বিমোহিত হয়েছি যে রাত প্রায় 12:30টার সময় আমি বাসা থেকে বের হয়েছি, ঠিক এখন যেরকম দেখতে পাচ্ছেন এইরকমই দেখতে পেয়েছি। মানে হচ্ছে কি, চারিদিকে সাদা তুষারে আসলে ঢাকা থাকে তো সব কিছু, তো যে জন্য অন্ধকার হয় না, আপনার এরকম একটা সাদা শুভ্র ভাব সবসময় থাকে। এটি আসলে খুব চমৎকার একটি দৃশ্য দেখার জন্য। আর স্নোতে আসলে এই ঘুরে বেড়ানো, মজা করা, স্লাইডিং করা, বা স্নোয়ের বৃষ্টির মতো স্নো পড়ছে, বরফ পড়ছে, এটা গায়ে নেওয়া, এটা একটা মজার অনুভূতি আছে। আমি কিছুক্ষণ আগেও দেখেছি কয়েকজন মানুষকে তাদের ছোট ছোট বাচ্চা নিয়ে রাস্তায় ঘুরছেন, কেউ বা স্লেডিং করছেন, আবার কেউ বা এক রকমের গাড়ি আছে এখানে, ছোট গাড়ি কিন্তু চাকা বেশ মোটা, সেরকম গাড়ি নিয়ে অনেকে ঘুরে বেড়াচ্ছেন, বেশ প্রচণ্ড আওয়াজ সেই গাড়িগুলোর। অনেকে তার বাসার সামনে যে 10-15 ইঞ্চি বরফ পড়ে পুরো স্তূপ হয়ে আছে সেগুলো পরিষ্কার করছেন। যারা গাড়ি চালাচ্ছেন তাদের জন্য তো মানে এটি একটি খুবই কষ্টের সময়। তারপর পুরো গাড়ি আসলে প্রায় 1 ফুট বরফের নিচে, আপনি যখন গাড়িটা বের করতে যাবেন এটি একটি ভয়ঙ্কর অবস্থা। পুরো গাড়িটিকে আপনার পরিষ্কার করতে হচ্ছে, পুরো গাড়ির ইঞ্জিন স্টার্ট দিয়ে এটিকে গরম করতে হচ্ছে, গাড়ির আগে পিছের বরফ সরিয়ে এটিকে রাস্তায় আনতে হচ্ছে। রাস্তায় আনার পরে হচ্ছে মূল চ্যালেঞ্জটা, অর্থাৎ রাস্তা প্রচণ্ড স্লিপারি থাকে, আপনি ছোটো গাড়ি চালালে আপনি কন্ট্রোলই করতে পারবেন না। একটু স্পিড যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি ব্রেক করলে চাকা কিন্তু আটকাবে না রাস্তার সাথে, কারণ পুরোটাই বরফের উপরে আচ্ছাদিত। তো এরকম অসংখ্য সমস্যা আছে। যেমন এই অত্র অঞ্চলে সমস্ত স্কুল কিন্তু বন্ধ দেওয়া হয়েছে গতকালই, যখন আবহাওয়া এরকম দেখানো হয়েছিল যে 1 ফুট পরিমাণ বরফ পড়তে পারে। অধিকাংশ দোকানপাট বন্ধ, এবং চাকরি বাকরি যারা করেন এখানে, বিভিন্ন জব, কোম্পানি, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, এগুলো প্রায় সব বন্ধ। আমার পেছনে একটি গাড়ি আসছে, আপনারা যদি একটু আপনাদেরকে দেখাই যে এটি বেশ শক্তপোক্ত একটি গাড়ি, যে জন্য এটির গতি এখন ঘন্টায় 15 থেকে 20 কিলোমিটার গতিতে এটি চলছে। এটি বেশ স্ট্রং একটি গাড়ি, যে জন্য এটি এভাবে চলতে পারছে। আরও ছোটো গাড়ি হলে কিন্তু গতি আরও কমে যেত। তো আরেকটি বিড়ম্বনা হচ্ছে এখানে কার পার্কিং, ছোটো ছোটো সিটিতে কার পার্কিং খুব বিশাল সমস্যা এমনিতেই। আর বরফ আসলে রাস্তার এক পাশে আপনি পার্ক করতে পারবেন, আরেক পাশে পার্ক করা যাবে না, কারণ হচ্ছে বরফগুলো উঠিয়ে রাস্তা যখন পরিষ্কার করতে আসে বরফের গাড়ি, তখন রাস্তা থেকে বরফ সরিয়ে এক পাশে নিয়ে ফেলা হয়। যখন এই রাস্তাটিতে এই পাশে গাড়ি পার্কিং, এই বাম পাশে কার পার্কিং, ডান পাশে হচ্ছে স্নো স্তূপ করে রাখার জায়গা, যেমন এই রাস্তা থেকে স্নোগুলো তুলে বাম পাশে নিয়ে তুলে রাখা হবে। অথচ নর্মাল সময় কিন্তু দুই পাশে কার পার্কিং থাকে। এখন দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে বরফের স্তূপ হয়ে আছে, আর বাম পাশে হচ্ছে গাড়ি পার্কিং। তো এই গাড়ি পার্কিং করার জন্য বিশাল ঝামেলা পাওয়া যায়, এমনিতেই পার্কিং পাওয়া যায় না। আর স্নোয়ের সময় তো, কারণ আপনি উল্টাপাল্টাই ডান পাশে পার্ক করে রাখলে বিশাল টাকা জরিমানা গুনতে হবে। পার্কিং বিশাল এক সমস্যা, কে কোথায় গাড়ি রাখবে। দেখা যাচ্ছে আপনার বাসায় এখানে আপনি 1 কিলোমিটার দূরে পার্ক করে আসতে হয়েছে, কিছু করার নাই, আপনি আগে থেকে পার্ক পাননি, কারণ এখানে নির্দিষ্ট জায়গাও নেই রাস্তার মধ্যে। আপনার বাসার সামনে অন্য একজন পার্ক করতে পারবে, এটা আইন সিদ্ধ, এটাতে কোনো সমস্যা নেই। আপনি এই দেখতে পাচ্ছেন যে একটি ছোট্ট একটি গাড়িতে বাচ্চাকে পিছনে বেঁধে স্লাইডিং করা হচ্ছে, তো তাদের আনন্দ, বাচ্চারা খুব মজা করছে। এটি খুব চমৎকার একটা দৃশ্য, এবং প্রায় বাসার বাচ্চারাই কিন্তু এরকম বেরোয় বরফে খেলাধুলা করছে, এবং
এটিকে খুব এনজয় করছে যুক্তরাষ্ট্রের মানুষজন। আশা করি আপনারা ভিডিওটা দেখে আপনাদেরও ভালো লেগেছে, দোয়া করবেন।